গাইস এটাই হচ্ছে আমার বাইকের নর্মাল সাউন্ড। এরপর দেখো একজস্ট সাউন্ড অ্যাক্রোফোবিক। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের সাপোর্টে আমিও এখন অনেক ভালো আছি। তোমরা আমাকে এরকম করে সাপোর্ট করেই যাও। আর বাকি গাইজ 100K হতে আর বেশি লাগবে না। তো গাইজ কী করছো? সাবস্ক্রাইব মারো গাইজ। চলো হাই, আজকে একটা নতুন স্টিকার লাগালাম, যেটা অ্যাপেল, যেটা আমার ফোনও অ্যাপেল, গাড়ির লোগো অ্যাপেল। আর গাইজ দেখতে পাচ্ছ যে সামনেকার নাম্বার প্লেট হয়, এটাও খসানো আছে। বাকি পিছনের ব্লগে দেখেছিল যে আমার পিছনেও নাম্বার প্লেট নাই, সামনেও নাম্বার প্লেট নাই। আর গাইস আজকে হতে চলেছে, কি হতে চলেছে ভাই? তো ধোনি কাম ইয়ার। তো গাইস দেখতেই পাচ্ছ আজকে ফুল সিস্টেম অ্যাক্রোপোভিক প্রজেক্টর। আর গাইস লাগবে কোথায় ভাই? লাগবে ভাই R15 V3-তে। তো গাইস এটার কেমন সাউন্ড দিবে একজস্টার ফুল সিস্টেম। এর আগে তো দেখেছিল যে আমার ছিল এসটি প্রজেক্টর, সেটা ব্যান্ড পাইপ কেটে ঝাল করানো হয়েছিল গাইস, কিন্তু এটা ফুল সিস্টেম প্রজেক্টর। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস চলো গাড়িটার নর্মাল সাউন্ডটা শুনে নিই, তারপর হবে ভাই একজস্ট সাউন্ড। এটাই হচ্ছে আমার বাইকের নর্মাল সাউন্ড। এরপর দেখো একজস্ট সাউন্ড অ্যাক্রোফোবিক। কিছু সাবস্ক্রাইবার পেয়েছি। আর তোমরা সাউন্ড শুনতে চাও? তো চলো এইদিকে আসো। তো গাইজ চলো চেক আউট। ক্যামেরা ধর। টাইম চেক করো, পুরো 4টা বেজে 8 মিনিট হয়ে গেছে। আর এখানে দেখো ভাই কি এটা অ্যাক্রোপোভিকের ফুল সিস্টেম একজস্ট লাগানো আছে। আর চলো এটা সাউন্ড চেক করো। ভাই লাউডটা সেরা লাউড। আর তোমরা কমেন্টে বলো কাছে আসো। আর গাইস এখানে তো ফুল সিস্টেম একজস্ট লাগিয়েছি। আর এর সঙ্গে সঙ্গে ভাই তোমাদেরকে দেখাবো আমার বাইকের সিনেমেটিক শ্যুট। তো চলো সিনেমেটিকের মজা নাও। कहानी सुनो जुबानी सुनो मुझे प्यार हुआ था एक। ভাই এটা কেমন ছিল আমার R15 V3-র? আর বাকি গাইজ দেখতে পাচ্ছ, সব এদিকে হাই করে দাও একবার। আচ্ছা তো দেখতে পাচ্ছ এখানে কিছু সাবস্ক্রাইবারও দেখা হয়ে গেল। আর বাকি তো নিউটন, অনেকদিন পর নিউটনের দেখা। এখন কি অবস্থা? ভালো অবস্থা ভাই। A few moments later. গাইজ মিন্টু মামার গ্যারেজে অনেকটা লেট হয়ে গেল। দেখতে পাচ্ছ মামা কি করছে এখানে। আর গাইজ দেখতে পাচ্ছ যে মিররটা ছিল এটা থেকে খুলে এটাতে লাগিয়ে নিয়েছে। আর ভাই লুক চেক করো। আর বাকি গাইজ আজকের ব্লগ এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাকি চলো টাটা। ਆਪੇ ਬੰਦਾ ਸਿੱਖ ਜਾਂਦਾ ਖਾ ਖਾ ਕੇ ਠੋਕਰਾਂ ਦੀ ਠੋਕਰਾਂ ਬਦਾਮਾਂ ਨਾਲੋਂ ਤੇਜ਼ ਹੁੰਦੀਆਂ। ਹੌਲੀ ਹੌਲੀ ਹਾਸਲ ਮੁਕਾਮ ਹੁੰਦਾ ਆ, ਹੌਲੀ ਹੌਲੀ